আসসালামু আলাইকুম বিয়াস ওয়ান পাকিস্তান ফ্যান্স ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। আর সাথে আছি আমি আলামিন রহমান। দর্শক, আজকে আপনাদের দেখাবো অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের 3 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান এবং পাকিস্তানের বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ডের 2022 সালের নতুন মডেল এবং নতুন ডিজাইনের এবং আকর্ষণীয় ডিজাইনের একটি সিলিং ফ্যান। দর্শক, তার আগে আমার মোবাইল নাম্বারটা বলে দেবো 01773317640193881877 এই নাম্বারে কল করে অর্ডার করতে পারবেন এবং বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক, চলে যাচ্ছি বিস্তারিত ভিডিওতে। দর্শক, আজকে আপনাদের দেখাবো অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের 3 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান এবং পাকিস্তানের বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ডের 3 পাখা আর ডিজাইনেবল সিলিং ফ্যান। দেখেন লুকটা দেখেন দর্শক, খুবই সুন্দর এবং গোল্ডেনের ভিতরে গোল্ডেন কালার। দর্শক, একদম আনকমন, একদম লেটেস্ট একটি কালার। দর্শক, একদম দেখেন খুব সুন্দর গোল্ডেন কারুকার্য করা। দর্শক, এই দেখেন বডিতে খুব একটা রিং দেওয়া আছে এবং বডির এটা কিন্তু রং এবং কালার নষ্ট হবে না, ডিসকালার হবে না। দর্শক, গাড়িতে যে ডকুমেন্ট করে সেই রংটা কিন্তু দিয়ে করা আছে। দর্শক, কালার ডিসকালার হবে না এবং কি পাখায় খুব সুন্দর ডিজাইন করা আছে। দেখেন গোল্ডেনের খুব ডিজাইন করা আছে এবং অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের সিলিং ফ্যান এবং দর্শক পাখাটা দেখেন। দর্শক, এই যে পাখে অনেক চওড়া, কিন্তু পাকিস্তানটা কিন্তু এত চওড়া পাখা করে, সেই কারণে কিন্তু পাকিস্তানি ফ্যানের বাতাস বেশি এবং টেকসই বেশি দেন। এই দেখেন অনেক চওড়া পাখাটা এবং পাখাটা দর্শক 100% অ্যালুমিনিয়াম তৈরি, যা আপনার কখনোই কালো হবে না এবং জং দেবে না, মরিচা পাবে না। 100% অ্যালুমিনিয়াম তৈরি পাখাটা দর্শক এবং কি সর্বোচ্চ বড় সাইজ 56 ইঞ্চি সাইজ, সর্বোচ্চ বড় সাইজ 56 ইঞ্চি সাইজ এবং কি পাখা হবে 3টা পাখা, 3 পাখা সিলিং ফ্যান। দর্শক, এটা 3টা পাখা কিন্তু 3 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান এবং 2022 সালের নতুন মডেল এবং নতুন ডিজাইনের সিলিং ফ্যান। আর দর্শক, এটা মোটরটা কিন্তু অনেক হেভি একটা মোটর এবং কি পাওয়ারফুল এবং শক্তিশালী একটা মোটর। দর্শক, পাওয়ারফুল এবং শক্তিশালী একটা মোটর এবং কি 100% কপার, মানে 100% তামার তৈরি মোটর এবং গ্যারান্টি সহকারে 100% কপার তৈরি মোটর। দেন গ্যারান্টিটা একদম লেখা আছে, একদম গ্যারান্টি সহকারে। আর দর্শক, এটা আপনাদের বলবো এটা আমাদের নিজস্ব ইনপুটের মাল, কিন্তু সেটা আপনাদের পরে আমরা দেখাই দেবো। দর্শক, আর আপনারা অবশ্যই বলবো যে আপনারা অবশ্যই পাকিস্তানি ফ্যান কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করে অবশ্যই কিনবেন। দর্শক, আর অরিজিনাল পাকিস্তানি ফ্যান কিন্তু মেড ইন পাকিস্তান খোদাই কিন্তু লেখা থাকবে, সেই লেখাটা দেখে অবশ্যই কিনবেন। দর্শক, যারা ভালো মানের সিলিং ফ্যান কিনতে চান এবং দীর্ঘমেয়াদী টেকসই সিলিং ফ্যান কিনতে চান এবং কি বেশি বাতাসের সিলিং ফ্যান কিনতে চান, দর্শক তারা অবশ্যই পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের সিলিং ফ্যানটা কিনতে পারে নিশ্চিন্তে এবং নির্দ্বিধায় এবং দীর্ঘমেয়াদী টেকসই। আর দর্শক, কোম্পানির তরফ থেকে আপনার সিলিং ফ্যানের কোম্পানির তরফ থেকে আপনার 10 বছরের সার্ভিসিং হবে। 10 বছর যে কোনো সমস্যা আপনার 10 বছরের একদম ফ্রি সার্ভিসিং, 10 বছর একদম ফ্রি সার্ভিসিং। দর্শক, আজকে আপনি এখন দেখাবো আপনাদের মেড ইন পাকিস্তান, অবশ্যই সিলিং ফ্যানের খোদাই কিন্তু লেখা থাকবে, সেটা আপনাদের এখন দেখাবো। দর্শক, এবং প্রতিটি জায়গায় দেখেন মেড ইন পাকিস্তান, এই দেখেন মেড ইন পাকিস্তান খোদাইকৃতভাবে লেখা, একদম মেড ইন পাকিস্তান এবং কি পিওর কপার, এই দেখেন পিওর কপার একদম খোদাইকৃতভাবে লেখা এবং নাজির ইন্ডাস্ট্রিক, এই লেখাগুলো দেখে অবশ্যই কিনবেন। দর্শক, অবশ্যই লেখাগুলো দেখে কিনবেন। যারা পাকিস্তানি ভালো মানের সিলিং ফ্যান কিনতে চান দর্শক, তারা অবশ্যই এই লেখাগুলো দেখে কিনবেন। খুবই সুন্দর একটি সিলিং ফ্যান, খুবই সুন্দর একটি সিলিং ফ্যান। দর্শক, অবশ্যই দেখাগুলো দেখে অবশ্যই কিনবেন। আর দর্শক, আমরাই দেবো অরিজিনাল প্রোডাক্ট এবং গ্যারান্টি সহকারে এবং সাশ্রয়ী মূল্যে। দর্শক, এটা প্রাইসে ডাকবো অনলি 5800 টাকা, মাত্র 5800 টাকা পাবেন অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের 3 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান মাত্র 5800 টাকায়। আর দর্শক, আমার ভিডিও দেখে যদি কিন্তু ঢাকার ভিতরে অর্ডার করেন সেক্ষেত্রে বাংলাদেশ যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুরিয়ার মধ্যে প্রোডাক্ট ডেলিভারি, কিন্তু ঢাকার ভিতরে অর্ডার করেন সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দর্শক, আমার মোবাইল নাম্বারটা বলে দেবো 01773317640193881877 এই নাম্বারে কল করে অনলাইন অর্ডার করতে পারবেন এবং বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট ভিডিও দেখতে পারবেন। দর্শক, আর ভিডিও দেখে যদি কেউ ঢাকার ভিতরে অর্ডার করেন, ঢাকার বাইরে থেকে অর্ডার করেন সেক্ষেত্রে বাংলাদেশ যে কোনো জায়গায় যে কোনো জেলায় যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুরিয়ার মধ্যে ডেলিভারি থাকে। কেউ ঢাকার ভিতরে অর্ডার করেন সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি থাকে। দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।